হাঁচি দেওয়ার সময় এই ভুলটি কখনোই করবেন না, অন্যথায় আপনার মৃত্যু হতে পারে। আর আপনিও জানবেন কেন। আমাদের নবী হাঁচির সময় আলহামদুলিল্লাহ বলতে বলেছেন। আসলে বাতাসের সাথে ব্যাকটেরিয়া বা ধূলিকণা আমাদের শরীরে প্রবেশ করলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সজাগ হয়ে যায়, তাদের বহিষ্কার করতে হাঁচি দেয়, যার গতি ঘন্টায় 160 কিলোমিটার পর্যন্ত হতে পারে। হাঁচি বন্ধ করার চেষ্টা করা আপনার স্নায়ু এবং মস্তিষ্কের ক্ষতি করতে পারে। এছাড়া হাঁচি দেওয়ার সময় আমাদের শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন এবং শরীরের অনেক অংশ কয়েক সেকেন্ডের জন্য বন্ধ হয়ে যায়, যেন আল্লাহ আমাদের নতুন জীবন দিয়েছেন। তাই হাঁচি দিলে আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত।